মাসে মাত্র আপনার 100 থেকে 200 টাকা বিদ্যুৎ বিল আসবে মাসে। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে 4 বছর, আপনার ওয়ারেন্টি আছে 4 বছর। এটা প্লাস্টিকগুলো ফুড গ্রেড প্লাস্টিক এবং 100% কপার থাকবে। ইএমআই এর মাধ্যমে নিতে পারবে কি? ইএমআই এর মাধ্যমে অবশ্যই নিতে পারবে। ড্রেসিং টেবিল দরকার হবে না ঘরে মধ্যে। এক্স্যাক্টলি। ও আচ্ছা, ডাবল আর কি আমাদের অফিসিয়াল শোরুমে 10% ডিসকাউন্ট, আপনাদের এখানে 20% ডিসকাউন্ট। জি, ওদের কোয়ালিটি এবং আমার কোয়ালিটির মধ্যে যদি কোনো ধরনের উনি ত্রুটি দেখে সেই ক্ষেত্রে তার জন্য যেই ফ্রিজটা বলবো ফ্রিজ তার জন্য ফ্রি। আর সেখানে গ্যাস হওয়ার কারণে হচ্ছে আপনার ঠান্ডাটা খুব দ্রুত হবে। জাস্ট কালারটা জোস, কালারটা জোস। 240 মিরর ছাড়া আর কি, এটা গরম ঠান্ডা দুইটা পানি নিতে পারবে এখানে। এখানে টাচ সিস্টেম করা আছে, যেটা আমি ঢেকে রাখছি। 20,000 টাকা ডিসকাউন্ট আছে। সিরিয়াসলি ভাই? নাইম ভাই সিরিয়াসলি? হ্যাঁ অবশ্যই। 250 লিটারের মধ্যে এটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। ভিশন ফ্রিজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে ঈদ উপলক্ষে, মানে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে তারা কিন্তু 20% ডিসকাউন্ট অফার দিচ্ছে এবং মাত্র 500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম রয়েছে। আর আজকে চলে আসে জিএসপি ইলেকট্রনিক্সে, ঢাকা সাইদাবাদে অবস্থিত। তাদের শপের অ্যাড্রেসটি আমি শুরু ভাইয়ের মুখ থেকে। নাইম ভাই আমাদের সাথে রয়েছে। সো নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো ভাই আপনাদের শপের সোজা লোকেশনটা একটু বলে দেন আমাদের। আমাদের সহজ লোকেশনটা বলতে সাইদাবাদ জনপদ মোড় ঢালে আসলে হবে। সাইদাবাদ জনপদ মোড় ঢাল, নাসির টাওয়ার। আমাদের পুরো টাওয়ারটার নাম হচ্ছে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স। ওকে। আর ভাইয়া যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে? যারা আসতে পারবে না আমাদের যে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে তারা ভিডিও কলে দেখতে পারবে বা কোনো ধরনের ছবি চাইলে আমরা সব ধরনের ছবি দিয়ে হেল্প করতে পারবো। আচ্ছা ভাই, প্রথমে একটা কড়া কোশ্চেন করে ফেলি। কড়া কোশ্চেন হচ্ছে, ভিশনের ফ্রিজ কিন্তু অনেকের কাছে আছে, বাট আপনি এজ এ নাইম ভাইয়ের কাছ থেকে কেন নিবে? আমার এখান থেকে নিবে কারণ হচ্ছে আমাদের এখানে ডিসকাউন্টটা বেশি দিচ্ছি আমরা, প্লাস হচ্ছে আমাদের খুব একটা নামমাত্র একটা টাকা দিয়ে তারা ডেলিভারি নিতে পারতেছে আমাদের। আচ্ছা, জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলে আমরা ফ্রিজটা ঢাকার বাইরে পাঠিয়ে দিব, ওনারা কুরিয়ারের টাকা জমা দিয়ে ফ্রিজ নিতে পারবে। আফটার সার্ভিসটা কিভাবে কি করে? আফটার সার্ভিস হচ্ছে বাংলাদেশের সম্পূর্ণ সার্ভিসটা হচ্ছে সারা বাংলাদেশ। উনি বাসা যেখানে থাকবে, আপনার যে ভিশনের যে হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারে ফোন দিলে ওনার বাসায় হোম সার্ভিস করে দিয়ে আসবে। থ্যাংক ইউ সো মাচ। মানে এইটা হলো বেসিক কোশ্চেন। এখন চলেন ফ্রিজের প্রাইসটা জেনে নেই, কি কি ফ্রিজ রয়েছে। প্রথমে কোন ফ্রিজ থেকে শুরু করব? আমরা ভিশনের সবথেকে ছোট যে সাইজটা, ছোট সাইজটা ভিশনের আসলে মডেল হয় না, হচ্ছে লিটার দিয়ে শুরু হয়। এটা হচ্ছে 180 লিটার আর কি। এবং আপনার ওদের লিটারটা হচ্ছে 180 এবং প্রত্যেকটা ফ্রিজ হয় 50-50 আর কি। এবং ওদের গ্যাস ইউজ করা R300 গ্যাস ইউজ করা। আচ্ছা। এবং 5 স্টার রেটিং থাকার কারণে বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী। মাসে মাত্র আপনার 100 থেকে 200 টাকা বিদ্যুৎ বিল আসবে মাসে। এবং আপনার কম্প্রেসার গ্যারান্টি আছে 10 ইয়ার্স, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে। এবং আপনার পার্টসের গ্যারান্টি আছে 4 বছর, এবং আপনার ওয়ারেন্টি আছে 4 বছর। এটা আচ্ছা আচ্ছা, যেটা ভিতরটা আমি একটু দেখাই। ভিতরে একটু দেখেন ভাই আমাদেরকে। এই হচ্ছে আপনার ডিপটা হবে, এটা হচ্ছে ডিপ, এবং এই পার্টটা হবে আপনার নরমাল আর কি। আচ্ছা, এইটা হচ্ছে নরমাল এবং উপরটা হচ্ছে ডিপ। হ্যাঁ। এবং ভিতরে যে এক্সেসরিজ গুলো ইউজ করেছে সবগুলো কিন্তু ফুড গ্রেড। হ্যাঁ, ফুড গ্রেড এবং প্লাস্টিক গুলো ফুড গ্রেড প্লাস্টিক আর কি। ফুড গ্রেডের প্লাস্টিক। ভিশনের ফ্রিজ গুলো অনেক ভালো। ঠিক আছে, কালারটা খুব সুন্দর, এবং কালার হয় কয়েকটা, আসলে অনেক জোস কালার, ব্লু কালার। এটার এমআরপিটা হচ্ছে 35,500 টাকা হচ্ছে এটা এমআরপিটা। আচ্ছা, 35,500 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্টে কত দাঁড়ায় ভাই? এটা আসছে আপনার অনলি 28,400 টাকা। 28,400 টাকা এবং 500 টাকা হচ্ছে লাগবে সারা ডেলিভারি এবং ঢাকার বাইরের মধ্যে 500 টাকা। ওকে, এরপর আমরা কোনটা দেখব ভাই? দেখাবো আমরা একটু 200 লিটারের মধ্যে দেখাই। এটার মধ্যে দুইটা কালারই সেম। হ্যাঁ, এটা একটা কালার, এটা একটা কালার, দুইটা ফ্রিজ সেম আর কি। দুইটা ফ্রিজ সেম। তো আমি এটা দেখাচ্ছি। আমি এটা আপনার ভিতরটা দেখাই। আচ্ছা, ভিতরটা হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপটা এবং এটা হচ্ছে নরমালটা। জি, নরমাল। ঠিক আছে, দেখেন। এবং আপনার পকেটের ভিতরে যা যা থাকবে, ডিমের প্লেটের গুলো এগুলো সব দেওয়া আছে এখানে। সবই কিন্তু এই ভিতরে। এবং আপনার প্রত্যেকটা ভিতরে একটা গ্যারান্টি কার্ড থাকবে। একটা গ্যারান্টি কার্ড থাকবে, এটা অবশ্যই ভিতরে চেক করে দিবেন। এটা এই যে মানে হচ্ছে গ্যারান্টি কার্ডে সব কিন্তু ভিতরেই থেকে যাবে। এটা থাকবে এর মধ্যে, এবং সব এটা ভালোভাবে রাখতে হবে, কারণ কি কি গ্যারান্টি পাচ্ছে এটা ছাড়া কোম্পানি দিবে না তাদেরকে। আচ্ছা আচ্ছা, এটা রাখতে হবে, যে বারকোডটা এটা রাখতে হবে অবশ্যই। এটা ঠিক আছে। ওকে ভাই, ওকে। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে 35,900 টাকা কোম্পানি প্রাইস। এটা আমাদের 20% ডিসকাউন্ট চলতেছে। 35,900 টাকা 20% ডিসকাউন্ট আসছে, সেটা 28,700 টাকা। 28,700 টাকা। ওকে। আর এখানে হচ্ছে আপনার এনার্জি রয়েছে। প্রত্যেকটা ফ্রিজ সেম আপনার R300 গ্যাস ইউজ করা এবং 100% কপার থাকবে। 10 ইয়ার্স হচ্ছে আপনার কম্প্রেসার গ্যারান্টি থাকবে 10 ইয়ার্স। ওকে। তো এরপর কোনটা দেখব ভাই? এটার মধ্যে এটা হচ্ছে আপনার সেম লিটারের মধ্যে সম্পূর্ণ গ্লাসের মধ্যে। এটা মিরর আর কি, পুরো মিররের মতো। হ্যাঁ, একদম আয়নার মতো একবারে। মানে ফ্রিজ কিনলে গ্লাস লাগবে না। ড্রেসিং টেবিল দরকার হবে না ঘরে মধ্যে। এক্স্যাক্টলি। এটা আপনার
200 লিটারের মধ্যে খুব সুন্দর। এর মধ্যে কয়েকটা প্রিন্ট আবার কালার अवेलेबल আছে। যদি ভিতরটা দেখেই এই হচ্ছে আপনার ডিপ। ও আরো স্মুথ। আর এই হচ্ছে এটা নরমালটা, খুব সুন্দর। এবং ওদের এই যে কালারটা, এটা ওজনে অনেকে মনে করে যে এটা কি না কি, আসলে এটা হচ্ছে ফুড গ্রেড যেটা বলে না, যেটা আপনার যাতে ময়লাটা খুব বেশি এটা বোঝা না যায়, জন্য এই কালারটা এইভাবে করছে। মিক্সাই কালার। হ্যাঁ আচ্ছা, ভিতরটা খুব সুন্দর। এবং ওদের প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি ফ্রিজে সেম থাকবে আর কি। আপনার 10 বছর কম্প্রেসার, 10 বছর কম্প্রেসার, 4 বছর, যেমন পার্টস আপনার ওয়ারেন্টি আছে 4 বছর আর কি। 4 বছর জি। এটার এমআরপিটা হচ্ছে 36900 টাকা। 36900 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা 29500 টাকা এটা। ভাই এখন তো মানে ভিশনের যে অফিসিয়াল শোরুম, ওখানকারতেও তো আপনি অনেক কমাই দিচ্ছেন। জি জি, আপনার অফিসিয়াল শোরুমে দেখা যায় ওখানে আমাদের 10% ডিসকাউন্ট এখানে। হ্যাঁ, আপনাদের ওখানে, আমাদের এখানে 20, মানে প্রায় তার তো অর্ধেকের বেশি। ও আচ্ছা, ডাবল আর কি। আমাদের অফিসিয়াল শোরুমে 10% ডিসকাউন্ট, আপনাদের এখানে 20% ডিসকাউন্ট। জি, ফ্রিজ সব ঠিক আছে। একদম আপনার ওদের কোয়ালিটি এবং আমার কোয়ালিটির মধ্যে যদি কোনো ধরনের উনি ত্রুটি দেখে, সেই ক্ষেত্রে তার জন্য যেই ফ্রিজটা বলবো ওই ফ্রিজ তার জন্য ফ্রি। মানে 19-20 পাবে না, 19-20 পাবে না, যে ওটা যা আছে ওখানে সেম এটাই 100-তে 100 কোনো 19-20 হবে না এখানে। থ্যাংক ইউ সো মাচ ভাই। আমি এই কোশ্চেনগুলো কিন্তু কাস্টমারের কোশ্চেন করব। অবশ্যই না, এটা আসলে এটা কাস্টমারের জন্যই করা দরকার, কারণ কাস্টমার তাদের কষ্টের যে টাকা দেয় তারা ফ্রিজটা যাতে প্রতারিত না হয় তারা। এক্স্যাক্টলি। আর আমার যাতে এখানে স্থায়ী শোরুম, আমি কোনোভাবে একটা খারাপ জিনিস এখানে বসে থাকতে পারবো না। আর নাইম ভাই কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী, এবং হচ্ছে আমাদের অনলাইনেই নাইম ভাই বিগত 4-5 বছর ধরে অনলাইনে এই ফ্রিজ সেল করতেছেন। এটা হচ্ছে একটু বড়র মধ্যে, এটা হচ্ছে 222 লিটারের মধ্যে একটা ফ্রিজ। 222 লিটার। হ্যাঁ, আপনার এটার ভিতরে যদি আমি দেখাই, এই হচ্ছে আপনার ডিপটা রয়েছে, নরমালটা। হ্যাঁ, নরমালটা আসলে ভীষণের প্রত্যেকটা ফ্রিজে 50-50 তো দেখা যায়, নরমালগুলা ডিপগুলা প্রত্যেকটা ফ্রিজে কাছাকাছি মনে হয়, একটু বড় ছোট হয় আর কি, দামও বেশি একটা ডিফারেন্স হয় না। 1000-2 এখানে যে ডিফারেন্স হয়। এটার এমআরপিটা হচ্ছে আপনার 37,200 টাকা এমআরপিটা। 37,200। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। ভাই R600 গ্যাসের উপকারিতা কি? R600 গ্যাস হওয়ার কারণে হচ্ছে আপনার ঠান্ডাটা খুব দ্রুত হবে, খুব দ্রুত হবে। এবং আপনার যে আইসটা হয়, আইসটা খুব হালকা পাতলা আইস হবে। আমার আগে যে মোটা আইস হইতো, যেটাকে ওয়াশ করার জন্য মোটামুটি একদিন ফ্রিজ বন্ধ রাখতে হইতো, এখন এই ঝামেলাগুলো নাই। এখন আইস হবে তুষারের মতো, ঠান্ডা হবে খুব দ্রুত। এবং আপনার দেখা যায় ফ্রিজের মানটা খুব ভালো থাকবে। কেমন থাকবে? খাবারের মান তো অবশ্যই ভালো থাকবে, আগের চেয়ে ভালো থাকবে। জি অবশ্যই। এবং আপনার যে খাবারের যে স্বাদটা 3 দিন পর্যন্ত, ওই খাবার যে রান্না করার স্বাদটা ধরে রাখবে, এটা 3 দিন পর্যন্ত এখানে খাবারটা খুব ভালো থাকবে। চমৎকার ভাই। এটা আমার প্রাইস 37,200, 20% ডিসকাউন্ট, 29,800 টাকা এটা। আচ্ছা, এরপর ভাই কোনটা দেখব? আবার সেম এই সিস্টেমের মধ্যে মিররটা। হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে মানে মডেলের মধ্যে একটা করে মিরর থাকবে, খুব সুন্দর একটা সাইজ এবং দেখতে খুব সুন্দর। এটা আছে কত ভাই? এটা আপনার 222 লিটার আর কি, 222 লিটার। হ্যাঁ, এবং এটার ভিতরে দেখাই দিতে হবে একটু। ভিতরটা দেখাই আমরা। হচ্ছে ডিপ। ও, কালারটা সো গর্জিয়াস। এই হচ্ছে নরমালটা আর কি, একদম স্কাই কালার, খুব সুন্দর কালার ভাই। এবং লাইটিং তো আছে। হ্যাঁ অবশ্যই, নরমাল তো অবশ্যই লাইট থাকবে। এবং থার্মোমিটারটা এখানেই দেওয়া আছে, কমানো বাড়ানোর যে ব্যবস্থাটা এখানেই দেওয়া আছে। ওকে। এবং আপনার প্রত্যেকটা ফ্রিজে কিভাবে কি ইউজ করবে না করবে, প্রত্যেকটা ব্যবহারিক বই দেওয়া আছে, গ্যারান্টি বই দেওয়া আছে। খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, দাম কত পড়বে এটা? এটা আমার কি হচ্ছে 38,200 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট আসতেছে অনলি এটা 30,600 টাকা। 30,600 হ্যাঁ, এত সুন্দর একটা ফ্রিজ 30,600 টাকা মাত্র। ও ভাই, নাই ভাই, ইএমআই এর মাধ্যমে নিতে পারবে কি? ইএমআই এর মাধ্যমে অবশ্যই নিতে পারবে। কত টাকা ব্যাংকে? আপনার ইএমআই হচ্ছে আমাদের যে একটা নতুন একটা কোম্পানি আসছে এসবিএল, যেটা আর কি, এটার মধ্যে মোটামুটি 28 টাকা ব্যাংকের একটা সাথে অ্যাড আছে। 28টা ব্যাংকের সাথে ইএমআই করা যাবে, করতে পারবে। হ্যাঁ, আর ভাই ব্যাংক লোনের একটা সিস্টেম ছিল আগে, কি এখন কি আছে? এখন নাই, শুধুমাত্র ইএমআই এর মাধ্যমে আপনি নিতে পারবেন। কার ইএমআই ক্ষেত্রে আমরা যখন ডিসকাউন্টটা দিচ্ছি, হ্যাঁ, যদি সেই ডিসকাউন্টটা নিতে চায় তখন ব্যাংকের যে ইন্টারেস্টটা তাকে বহন করতে হবে। ও, মানে আমাদের ডিসকাউন্টটা থাকবে, কিন্তু আমরা ওই ব্যাংকের ইন্টারেস্ট আমরা বহন করবো না তখন। আর যদি সে বলে যে না আপনি ব্যাংকের ইন্টারেস্ট বহন করবেন, তাহলে সেক্ষেত্রে ডিসকাউন্টটা এই পার্সেন্ট আর থাকবে না, তখন পার্সেন্টটা কমে আসবে। জি, আচ্ছা। তো ইএমআই এর মাধ্যমে আপনি নিতে পারবেন, যারা কার্ড হোল্ডার রয়েছে। এটা 222 এর মধ্যে এটা একটা কালার, এটা একটা সেম ফ্রিজ, জাস্ট কালারটা জোস, কালারটা জোস, খুব সুন্দর একটা কালার, জোস ফুলের মধ্যে, জোস, মানে পুরো মিররের উপর আবার ইয়া করা, জোস লাগে একটা কালার। এটা থেকে একটু বড়টা দেখাই, এটা তো সেম কালারই দেখাইছি, এটা যাতে একটু বড় 240 এর মধ্যে, 240 লিটার একটু বড়র মধ্যে যারা নিতে যাচ্ছে তারা এটা দেখতে পারে। এটা মিররের মধ্যে, এটা মিরর ছাড়াটাও হবে এটা। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কি R600 গ্যাস ইউজ করা, 5 স্টার রেটিং, মানে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এবং প্রত্যেকটা যে প্লাস্টিক ইউজ করছেন BST অনুমোদিত, কিন্তু প্লাস্টিক লেখা রয়েছে, BST অনুমোদিত। এর ভিতরটা দেখাই আমি। এই হচ্ছে ডিপটা, এই হচ্ছে ডিপটা, এই হচ্ছে নরমালি 50-50। ঠিক আছে। এবং আপনার প্রত্যেকটা ফ্রিজে ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, BST অনুমোদিত। এটা আমার পি হচ্ছে 39,200 টাকা, যেটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে অলরেডি এটা দাম আসতেছে আপনার 31,400 টাকা। ভাই, সব শোরুমে কি 20% ডিসকাউন্ট পাবে? সব শোরুমে পাবে না, না সব শোরুমে পাবে না। আর সব শোরুমে পেলেও দেখা যাবে যে তারা ওই যে আমরা যে 500 টাকা যে ডেলিভারি দিচ্ছি, এটা অন্তত পাবে না। 500 টাকা ডেলিভারি যারা নিতে পারে, এত দূরে নিবে 500 টাকা ডেলিভারি, এটা খুব একটা নামমাত্র একটা ডেলিভারি চার্জ। নামমাত্র, এক্স্যাক্টলি।
তারপর এটা থেকে একটু বড় দেখে 240 এর মধ্যে 240 হ্যাঁ 240 এর মিরর ছাড়া আর কি এটা হ্যাঁ এটা একটু রেট কম সেমি মিরর হ্যাঁ মানে সেমি মিরর বলা যায় আর কি উপরে গ্লাস প্রত্যেকটা গ্লাস ডোর আর কি একটা হচ্ছে মিরর গ্লাস ডোর একটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে গ্লাস প্রিন্টের মধ্যে এটা হচ্ছে যদি ভিতরটা দেখে আমি অনেক বড় ভাই এটা হচ্ছে একটু বড়র মধ্যে হচ্ছে ডিপটা আর এই হচ্ছে নরমালটা নরমালি 50 নরমাল তো আরো বড় 240 লিটার একটা ফ্রিজ এটা এটা এমআরপিটা হচ্ছে 38200 টাকা 38200 টাকা এমআরপি হ্যাঁ 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা 20% ডিসকাউন্ট দিয়ে আসছে 30600 টাকা এটা 30600 টাকা এত বড় ফ্রিজ সেক্ষেত্রে আবার 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি মানে এটা ফ্রি বলা চলে ফ্রি বলা যাচ্ছে অবশ্যই তারপর দেখাবো আপনার ভাই 500 টাকা তো আমার এই ধলপুর থেকে আমি যদি একটু ওই পাশে যাই হ্যাঁ তাও 500 যাই অবশ্যই ব্যানে কিন্তু 500 টাকা বেশি লাগবে জি অবশ্যই হ্যাঁ তাই না এটা জাস্ট নাম মাত্র একটা আর কি আর এটা হচ্ছে আপনার 305 লিটার একটা ফ্রিজ যার একটু বড় নিতে যাচ্ছে এই পাশে কি দিছে ভাই এটা জাস্ট একটা ডিজাইন করছে আর কি ডিজাইন করছে এটা টাচ সিস্টেম মনে হচ্ছিল কিন্তু এটা ডিজাইন করছে আর কি আচ্ছা আচ্ছা এটা নরমালি 50-50 খুব সুন্দর তবে স্টাইলটা ভালো আইছে আর কি হ্যাঁ খুব সুন্দর আর কি অনেক বড় এটাও কিন্তু R600 গ্যাস ইউজ করা এবং আপনার এনার্জি সেভিং মোড আছে গ্যারান্টি সেম থাকবে 10 ইয়ার্স কম্প্রেসর 4 ইয়ার্স থাকবে পার্টস আচ্ছা এবং আপনার 4 ইয়ার্স থাকবে ওয়ারেন্টি যদি ভিতরটা দেখি একটু আমি ভিতরটা দেখাচ্ছি আপনার ডিপটা এটা আবার ডিপের মধ্যে পকেট করা আছে ট্রে দেওয়া আছে এটার মধ্যে এবং এই হচ্ছে নরমালটা এটা এবং নরমাল এটা কিন্তু খুব আপডেট করছে নরমালের মধ্যে যেমন এটা করছে গ্লাস সেটা ও এটা গ্লাস করছে হ্যাঁ এটা সম্পূর্ণ গ্লাস সিস্টেম এবং সাইডের পকেটগুলো খুব সুন্দর করছে সাইডের পকেটগুলো দেখেন কত সুন্দর ও এখানে মেটাল মডেল আছে হ্যাঁ মেটাল করছে এর মধ্যে অনেক সুন্দর লাগছে এটা হচ্ছে 305 লিটার একটা ফ্রিজ 305 লিটার একটা ফ্রিজ এটা আমার হচ্ছে 45200 টাকা যেটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি 36200 টাকা অলরেডি এটা 36200 টাকা 9000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে ঠিক আছে প্রায় 9000 টাকা ডিসকাউন্ট তারপর দেখাবো একটু বড়র মধ্যে এটা হচ্ছে 356 লিটারের মধ্যে আরো বড় হ্যাঁ 356 এটা হচ্ছে বিশনের সিঙ্গেল ডোরের মধ্যে সবথেকে বিগ সাইজ আর কি এর বড় নাই এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে এটা হচ্ছে আপনার ভিতরে যদি দেখাই দিই সেম গ্যাস ইউজ করা এটার মধ্যে এটাও ডিপটা খুব বড় মানে একদম সবচেয়ে বড় ডিপ আর কি যাতে বড় ডিপ দরকার বিশাল বড় পকেট আছে এটার মধ্যে এক গরু আটবে এটা হচ্ছে নরমালটা খুব সুন্দর একটা ফ্রিজ আর কি এটা বড়র মধ্যে খুব সুন্দর করছে ফ্রিজটা দেখেন চমৎকার আর যেহেতু সামনে সামার ফ্রিজের দাম কিন্তু বাড়বে ফ্রিজের দাম বাড়বে অবশ্যই বাড়বে হ্যাঁ এটা একটা বলে দিই আমি আমার ভিউয়ার্স দেখে ফ্রিজের দাম কিন্তু বাড়বে সো যারা ভিডিও দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন আর মোটামুটি আর এক মাস পরে বেড়ে যাবে রাইট অবশ্যই হ্যাঁ এটা আমার হচ্ছে 49900 টাকা 20% ডিসকাউন্ট দিয়ে এটা আসছে আপনার 39900 ঠিক আছে এটা 10 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আর এটা হচ্ছে আমাদের একটু গ্লাস ডোর ছাড়া তো এটা তো আমরা একটু ডিসকাউন্ট দিচ্ছি আর কি এটা যে নিবে এটা আপনার ভিতরটা দেখাই দিই এই হচ্ছে আপনার এটা যারা নিতে যাচ্ছে এটা সব গ্যারান্টি সব পাবে এটা জাস্ট 20000 টাকা তারা নিতে পারবে এটা 20000 টাকা 20000 টাকা মানে যারা আসছে না ভাই আমার বাজেট কম একটু নিতে যাচ্ছে নতুন ফ্রিজ নতুন ফ্রিজ হ্যাঁ 20000 টাকা হ্যাঁ একটু বেশি দিন ডিসপ্লে ছিল 20000 টাকা নিতে পারবে এটা ওকে তারপর দেখাবো আমাদের যে ভীষণের সবথেকে যে বড় ফ্রিজটা নন ফোস্টের মধ্যে এটা হচ্ছে নন ফোস্টের মধ্যে এটা কিন্তু আপনার যে ওয়াটার ডিসপেন্সার আছে এখান দিয়ে আচ্ছা মানে এখান থেকে আপনারা কিন্তু পানি খেতে পারবেন গরম ঠান্ডা দুইটা পানি নিতে পারবে এখান থেকে আর এখানে টাচ সিস্টেম করা আছে যেটা আমি ঢেকে রাখছি হ্যাঁ এখানে টাচ কন্ট্রোল আছে এখান দিয়ে টাচ কন্ট্রোল আছে ভিতরটা দেখাই দেখেন সবকিছু ঠিক আছে ভিতরটা দেখাই ভাই যে ওয়ালটনের একটা ফ্রিজ আছে হ্যাঁ সেম এটা হচ্ছে আপনার ডাবল ডোর একটা ফ্রিজ নরমাল ফোস্ট এটা হচ্ছে ডিপ তবে ওয়ালটনেরটা আবার অর্ধেক নরমাল অর্ধেক ইয়া আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটা জিনিস এগুলো খুলে আমরা সেট করতে পারবো ইনটেক অবস্থায় সিনার খুলে নিয়ে এগুলো সব খুলে এগুলো আবার করতে পারবো সেট করতে পারবো হ্যাঁ সেট করতে পারবো এভাবে বাইরে রেখে দিয়েছে যেভাবে সেভাবেই এবং দেখেন এইগুলো কি ও এত হেভি মেটাল ইউজ করছে খুব হেভি ইউজ করছে কারণ আরএফএল তো প্লাস্টিক দিয়ে তো কম্পেয়ার করে না ওরা তো একটা প্লাস্টিক কোম্পানি এজন্য কি ব্যবহার করে প্লাস্টিকের দিকে ইয়া করে না আর কি এটা হচ্ছে আপনার কোম্পানি প্রাইস হচ্ছে 99990 টাকা এটা হচ্ছে 99990 টাকা 20000 টাকা ডিসকাউন্ট আছে 80000 টাকা ডিসকাউন্ট দিয়ে সিরিয়াসলি ভাই নাই ভাই সিরিয়াসলি অবশ্যই রোজা ধরে নাই তো না অবশ্যই বড় ডিসকাউন্ট দিয়ে আপনার 80000 টাকা অনলি এটা 80000 টাকা এত বড় ফ্রিজ ভাই আপনি একটু বলেন ভাই ফ্র্যাঙ্কলি বলেন এই ফ্রিজটা যদি কোনো ব্র্যান্ডের হইতো আমরা নাম বলবো না কত হইতে পারে নাম বলে যদি না বলি তাহলে যদি এটা সর্বোচ্চ 3 থেকে 3.5 লাখ টাকা লাগবে এটা মিনিমাম একদম লাগবে অবশ্যই লাগবে তাও কিন্তু সেম পার্টস পাতি ইউজ করা হয় আমরা আসলে অনেকেই এই জিনিসটা জানি না হ্যাঁ এখন সেম বলতে এমন সেম না যে একদম এইটাই না ওদের আলাদা কিন্তু ফ্রিজের ক্ষেত্রে কিন্তু সেমি কাছাকাছি ইউজ করা হয় এমন না যে আপনার 50 70 এরকম না হ্যাঁ অবশ্যই 50 60 হয় 50 60 হয় কিন্তু প্রাইস ডিসকাউন্ট কিন্তু 2 থেকে 2.5 লাখ টাকা কমে যায় সো আমি আমার যারা ভিউয়ার্স রয়েছেন যারা মানে অনেক টাকাওয়ালা ব্যক্তিরা রয়েছেন যারা ভিডিওটা দেখেন আপনারা জাস্ট যে ব্র্যান্ডের ফ্রিজগুলো ইউজ করেন আপনারা এই ফ্রিজগুলো ইউজ করে দেখেন হ্যাঁ রাইট ভাই ইউজ করে দেখলে বুঝতে পারবেন আসলে এগুলোর মান কি রকম জি অবশ্যই এরপর ভাই কোনটা দেখব তারপর দেখো একটু ডিপ ফ্রিজ দেখাই এটা হচ্ছে আপনার ভীষণের একটু ছোটর মধ্যে যারা নিতে যাচ্ছে ব্লু কালারটা আর কি আচ্ছা ব্লু কালার হ্যাঁ ব্লুটা এটা হচ্ছে আপনার এটা আপনার সেম আরসি আপনার গ্যাস ইউজ করা গ্যারান্টি সেন্স থাকবে এটা আর কি এটা হচ্ছে আপনার লিটার হচ্ছে 150 লিটার আর কি এটা 150 মধ্যে ছোট নিতে যাচ্ছে কালার अवेलेबल আছে ভিতরটা দেখাই দিই এটা কোন স্লাইডিং গ্লাস আছে ভিতরে না চমৎকার স্লাইডিং গ্লাস করা আছে এটার মধ্যে এটাকে আপনার ভীষণের একটা টেস্ট ফ্রিজ বলে আর কি এটা
এটা হচ্ছে 150 লিটারের মধ্যে। এটা 150 লিটার? 50 লিটার, হ্যাঁ। এটার এমআরপিটা হচ্ছে অনলি আপনার 29500 টাকা এমআরপি। এটা 29500 এটা তো আমাদের 20% ডিসকাউন্ট থাকবে। 20% ডিসকাউন্ট কত দিবেন বলেন? 23600 পড়বে এটা। 23600 অনলি 23600 টাকা। চমৎকার ভাই, এটা কিন্তু ভালো হইছে। স্লাইডিং গ্লাসও আছে, খুব সুবিধা আর কি। এটা কি ভাই চাহিদা ফুল আছে এবং লাইটিং কিন্তু আছে এর মধ্যে। 500 টাকা অবশ্যই, হ্যাঁ 500 টাকা ডেলিভারি। ঠিক আছে, যে ফ্রিজের 500 টাকা ডেলিভারি। দামা কভার দিচ্ছে দেখছি। আর এটা হচ্ছে ভিশনের আপনার, এটা একটু বড়র মধ্যে 250 লিটারের মধ্যে। এটার মধ্যে স্লাইডিং গ্লাস আছে এটার মধ্যে, হ্যাঁ। এটার মধ্যে স্লাইডিং গ্লাস করা, খুব সুন্দর একটা কালার अवेलेबल আছে এটার মধ্যে। গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে এটা। এটার এমআরপিটা হচ্ছে 250 এর এমআরপিটা আপনার 37500 টাকা হচ্ছে এমআরপিটা। 37500 টাকা, হ্যাঁ। এটা আপনার 20% ডিসকাউন্ট আসছে অনলি 30000 টাকা অনলি এটা, হ্যাঁ 30000 টাকা আসছে অনলি 30000 টাকা 20% ডিসকাউন্ট 20% ডিসকাউন্ট জি। ওকে, এবং সারা বাংলাদেশে কিন্তু মাত্র 500 টাকা হোম ডেলিভারি। জি, হোম ডেলিভারি না, এটা হচ্ছে এটা একটা জিনিস ভালো একটা কথা, হ্যাঁ। এটা হচ্ছে আপনার কুরিয়ার পর্যন্ত ডেলিভারি যাবে, কুরিয়ার পর্যন্ত ডেলিভারি যাবে, কুরিয়ার থেকে তাকে রিসিভ করে নিতে হবে। আচ্ছা, ওকে ভাই। তো নাইম ভাই, যারা সরাসরি আপনাদের শোরুম ভিজিট করে আপনার সাথে দেখা করে ফ্রিজ নিতে চায়, তো কিভাবে আসবে? তারা যদি অবশ্যই, আমি সবসময় বলি যে শোরুমে এসে ফ্রিজটা দেখে নেওয়াটাই ভালো, কারণ ছবির মধ্যে বা ক্যামেরার মধ্যে জিনিসটা যেরকম দেখা সরাসরি আসে তার থেকে একটু ভালো দেখানোর সময় তার জন্য একটু অন্যরকম দেখা, এই জন্য শোরুম আসলে ভালো বা ভিডিও কলে দেখে নেওয়াটা ভালো। আর আমার এখানে আসতে হলে সায়দাবাদ জনপদ মোড়ে চলে আসলে হবে, একদম নর্মাল ঠিকানা সায়দাবাদ জনপদ মোড়ে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা ঢালে আসলেই কাগজ জিজ্ঞাসা করবো নাসিক টাওয়ার জিএইচপি ইলেকট্রনিক্স। ওকে, থ্যাংক ইউ সো মাচ। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, আপনারা এখানে চেক করে নেবেন। এবং যদি কেউ না আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভাইয়ের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 500 টাকায়। মানে এর চেয়ে সুবিধা আর কি হতে পারে আমি জানি না। এবং এই ডিসকাউন্ট অফার কিন্তু সব শোরুমে দিতে পারে না। মেবি ভাইয়ের একটা মানে যেহেতু যে সেল করে বেশি কোম্পানির সাথে তার একটা গুড আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, দ্যাটস ওয়াই আসলে এই অফারটা দিচ্ছে। সো আমি কথা বলছি না, দেখা হবে নেক্সট অনেক ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।